সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও। থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন আজকে কী বিষয় নিয়ে আলোচনা হবে। আজকের ভিডিওতে থাকছে বর্তমানে বাংলাদেশে থাকা বাজাজ মোটরসাইকেলের বর্তমান আপডেট যে অফারটি দেওয়া হয়েছে সে বিষয়টি। বেশ কিছুদিন হলো আপনার বাজাজ বাইকের এই অফারটি দিয়েছে। এই অফারটি হচ্ছে ৯,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। সো বন্ধুরা, আমরা আজকে জানবো এই বসন্ত বরণ অফারে বাজাজের কোন কোন মডেলগুলোতে কী ধরনের কী অফার দিয়েছে এবং প্রত্যেকটি মডেলের মধ্যে কিছু ডিটেলস জানার চেষ্টা করব এবং বাইকটির কোনটি কীরকম দাম বর্তমান রয়েছে সে বিষয়টি সহ একবারে সম্পূর্ণরূপে জানব। বন্ধুরা, চলুন সর্বপ্রথমে যে বাইকটিতে আমরা যাব সেটি হচ্ছে বাজাজের সিটি 100। এই বাইকটি বর্তমানে বাংলাদেশে বাজাজের একটি সবথেকে ছোট বাইকই বলা চলে, ছোট বলতে কি কম দামের মধ্যে আর কি। বন্ধুরা, বাইকটির ইঞ্জিন টাইপ হচ্ছে 4 স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডার এবং ন্যাচারাল এয়ার কুলড ইঞ্জিন এবং একজস্টেক সহ, এবং ম্যাক্স পাওয়ার হচ্ছে 7.7 PS এবং ম্যাক্স টর্ক হচ্ছে 8.24 নিউটন মিটার, মানে 8.24 নিউটন মিটার, এবং বাইকটির ডিসপ্লেসমেন্ট হচ্ছে 102 সিসি। বাইকটির মডেল যদিও বা 100, কিন্তু বাইকটি কিন্তু সিসি হচ্ছে 102 সিসি। বন্ধুরা, এই বাইকটি মাইলেজ আপনারা শহর এলাকায় বা যেখানে আপনার খুব গ্যাঞ্জাম হয় সেই জায়গা দিকে যখন চালাবেন তখন আপনারা মাইলেজ পেয়ে যাবেন প্রায় 65+। আর যদি বাইকটি আপনারা অনায়াসে এক টানে বা এক লং রাইডে কোথাও যান, মানে কোথাও থামতে হচ্ছে না বা আপনার কোথাও ব্রেক দিতে হচ্ছে না, এক টানে চাইতে পারতেছেন, সেই জায়গায় বাইকটি আপনারা পেয়ে যাবেন টোটালি 70+। সো বন্ধুরা, বাইকটির মূল্যের দিকে আমরা চলে যাই। বাইকটির মূল্য ছিল 97,500 টাকা এবং বর্তমানে বাইকটিতে কিন্তু ডিসকাউন্ট করা হয়েছে 4,500 টাকা, মানে বাইকটির বর্তমান মূল্য হচ্ছে 93,000 টাকা। এই বাইকটিতে 4,500 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে মূল্য করা হয়েছে 93,000 টাকা। অল বাংলাদেশে আপনার বাইকটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুটি কালারে, একটি হচ্ছে ব্ল্যাক এবং আরেকটি হচ্ছে রেড কালার। বন্ধুরা, চলুন এরপরে চলে যায় প্লাটিনা 100 ES। এই বাইকটিও বেশ কিছুদিন আগের মডেল, যদিও বা বর্তমানে এটি কিন্তু আপডেট কোনো ডিজাইন নেই, তবে বাইকটি কিন্তু দুর্দান্তভাবে চলছে এবং বাইকটির মাইলেজ চ্যাম্পিয়ন বলা চলে, কেননা এই বাইকটির মাইলেজ অসাধারণ একটি মাইলেজ দিয়ে থাকে। সো বন্ধুরা, সর্বপ্রথমে বাইকটির আমরা ইঞ্জিন টাইপ জেনে নিই। বাইকটির ম্যাক্স টর্ক হচ্ছে 8.06 নিউটন মিটার, মানে 8.6 নিউটন মিটার, এবং বাইকটির ইঞ্জিন আউটপুট দিয়ে থাকে 8.02 PS, এবং বাইকটির ফিউল ট্যাঙ্কে ফিউল ধরে 11.5 লিটার। বাইকটির কার্বো ওয়েট হচ্ছে 108 কেজি, এবং বন্ধুরা এই বাইকটিরও কিন্তু সিসি হচ্ছে বা ডিসপ্লেসমেন্ট হচ্ছে 102 সিসি। বাইকটির এইটির মডেলও কিন্তু 100, বাট এটির সিসিও কিন্তু 102 সিসি। বন্ধুরা, এই বাইকটি বর্তমানে বাংলাদেশে আপনারা কালার পেয়ে যাবেন দুটি, একটি হচ্ছে ব্ল্যাক, একটি হচ্ছে রেড। এই দুটি কালারে পাবেন। ব্লু কালার যদিও বা ছিল, এটি কিন্তু বর্তমানে মানুষের কাছে পাওয়া যাচ্ছে না শোরুমে, কেননা বাইকটি মানুষের পছন্দ কম ছিল এই জন্যই। সো বন্ধুরা, বাইকটির মূল্যের দিকে চলে যাই। বন্ধুরা, বাইকটির আগের বা পূর্বের যে মূল্যটি ছিল সেটি হচ্ছে 1,03,000 টাকা। এটি গত 2 থেকে 3 দিন আগের রেট। বর্তমানে এই বাইকটির অফারে দেওয়া রয়েছে 4,000 টাকা। এই 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বাইকটির বর্তমান রেট করা হয়েছে 99,000 টাকা। বাইকটি আপনারা অল বাংলাদেশে প্রত্যেকটি শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বন্ধুরা, চলুন এরপরে চলে যাব বাজাজ প্লাটিনা 110 এইচ গিয়ার। এই বাইকটি আমাদের বাংলাদেশে বাজাজের প্রায় একটি নতুন বাইকই বলা চলে, কারণ বাইকটি কিন্তু আসার বেশি দিন হয়নি। বন্ধুরা, এই বাইকটি বাংলাদেশে পেয়ে যাবেন টোটাল 3টি কালার, একটি হচ্ছে ব্ল্যাক রেড, একটি হচ্ছে রেড এবং একটি হচ্ছে ব্ল্যাক ব্লু। এই 3টি বাইকই অ্যাভেলেবেল রয়েছে। আমরা একটু বাইকটির ইঞ্জিন টাইপ একটু জেনে নিই। বাইকটির ম্যাক্স টর্ক হচ্ছে 9.81 নিউটন মিটার এবং ইঞ্জিন আউটপুট দিয়ে থাকে 8.6 বা 8.6 PS, এবং বাইকটির ফিউল ট্যাঙ্কে তেল ধরবে 11.5 লিটার, মানে 11 লিটার 500 গ্রাম, এবং বাইকটির কার্বো ওয়েট হচ্ছে 119 কেজি। এই বাইকটির মাইলেজও আপনারা 70 থেকে 75+ পেয়ে যাবেন। আর বাইকটির ইঞ্জিন সিসিও কিন্তু এটিরও বেশি। বাইকটি যদিও বা মডেল হচ্ছে 110, বাইকটির ইঞ্জিন সিসি হচ্ছে 115.45 সিসি। যদিও বা এর আগে আমি এইটার ভিডিও করেছিলাম, সেই ভিডিওর মধ্যে কিন্তু আমি সম্পূর্ণ ইঞ্জিন সিসিগুলো কোথায় কীভাবে দেওয়া থাকে সম্পূর্ণ দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। বন্ধুরা, চলুন বাইকটির মূল্য সম্বন্ধে জেনে নিই। এই বাইকটিতে কিন্তু কোনো ধরনের কোনো অফার দেওয়া নেই। বর্তমানে এই বাইকটিতে অফার দেওয়া নেই। বর্তমান বাইকটির মূল্য হচ্ছে 1,12,000 টাকা। বন্ধুরা, এই বাইকটিরা আপনারা সব শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বাইকটি এই 3টি কালারও আপনারা কিন্তু অল বাংলাদেশে পেয়ে যাবেন। সো বন্ধুরা, চলুন এরপরে চলে যাব আরেকটি বাইক, সেটি হচ্ছে বাজাজ ডিসকভার 110। বন্ধুরা, এই বাইকটি বাংলাদেশে এসেছে অনেকদিন হয়ে গেছে, তবে এটি আমরা পুরাতন বলতে পারবো না, কেননা বাইকটির যে ডিজাইন নতুন করে এসেছে এটি কিন্তু আপনার আপডেট ডিজাইন, মানে নিউ মডেল। সো বন্ধুরা, এই বাইকটি বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন টোটাল 4টি কালার, একটি হচ্ছে ব্ল্যাক গ্রিন এবং একটি ব্ল্যাক ব্লু, একটি হচ্ছে ব্ল্যাক রেড এবং আরেকটি হচ্ছে রেড কালার, 81 লাল কালার।
এই 4টি কালার অল বাংলাদেশে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট বিষয়ে একটু আমরা জেনে নিই। যদিও বা এর আগের ভিডিওতে আমি অনেকবার বলেছি, সো আমি আপনাদের মাঝে আবারও ইঞ্জিনের বিষয়ে একটু জানিয়ে দিচ্ছি এবং মাইলেজের বিষয়েও জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাইকটির ম্যাক্স টর্ক হচ্ছে 9.81 নিউট্রাল মিটার এবং আপনার ইঞ্জিন আউটপুট হচ্ছে 8.6 PS এবং ফিউল ট্যাঙ্কে তেল ধরবে 8 লিটার এবং এটির কার্বোওয়েট হচ্ছে 119 কেজি। বন্ধুরা, এই বাইকটিরও কিন্তু সিসি বেশি রয়েছে, যদিও বা 110, এটিও কিন্তু 115.45 সিসি। এটি হয়তো বা অনেকজনের জানা আছে কিনা জানি না, আমি বারবার বলে দিচ্ছি। আর বন্ধুরা, আমি তো বললামই বাইকটি অলরেডি আপনার 4টি কালার বাংলাদেশ পেয়ে যাবেন এবং বাইকটির বর্তমান যে মূল্যটি হচ্ছে 1,20,500 টাকা। বন্ধুরা, এই বাইকটিতে কিন্তু কোনো ধরনের কোনো অফার দেওয়া নেই। বাইকটি আপনারা অল বাংলাদেশে এই রেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সম্পূর্ণ কালারগুলোই পেয়ে যাবেন। সো বন্ধুরা, চলুন এরপরে চলে যাব সরাসরি ডিসকভার 125 যে বাইকটি রয়েছে সেটি। এই বাইকটিও কিন্তু একেবারে আপডেট নিউ মডেল বাইক। আমি কিন্তু এই বাইকটি নতুন আপডেট আসার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে ভিডিও আপলোড করেছিলাম। বন্ধুরা, এই বাইকটির ইঞ্জিন টাইপ সম্বন্ধে একটু আমরা জেনে নিই। বাইকটির ম্যাক্স টর্ক হচ্ছে 11 নিউট্রাল মিটার এবং বাইকটির ইঞ্জিন আউটপুট দিচ্ছে 11 PS এবং ফিউল ট্যাঙ্ক এটা তো কিন্তু 8 লিটার এবং বাইকটির কার্বোওয়েট হচ্ছে 124.5 কেজি। বন্ধুরা, একটি বিষয় আপনাদের মাঝে একটু শেয়ার করি, সেটি হচ্ছে এই বাইকটি কিন্তু আপনার আগের যে ডিসকভার বাইকটি ছিল সেটি থেকে কিন্তু ওয়েট একটু বেশি, প্রায় ভালো বেশি। আগের যে বাইকটি ছিল সেটি ছিল 121 কেজি এবং বর্তমানে এই বাইকটির ওজন হচ্ছে 124.5, মানে 3.5 কেজি বেশি, 3 কেজি 500 গ্রাম এই বাইকটি ওজন তার থেকে বেশি। বন্ধুরা, এই বাইকটি ইঞ্জিন সিসি বা ডিসপ্লেসমেন্ট হচ্ছে 124.5, মানে এখানে 5 পয়েন্ট কিন্তু অলরেডি কম আছে। বর্তমানে বাইকটি দেশের বাজারে রয়েছে 4টি কালারের, ব্ল্যাক গ্রিন, ব্ল্যাক রেড, ব্ল্যাক ব্লু এবং 81 রেড কালার, সেম 110 মতো, মানে 110 এবং 25 মডেল ডিজাইন কালার সম্পূর্ণরূপে একই রকম, শুধুমাত্র কিছু জিনিস পরিবর্তন রয়েছে এই ধরনের সিসি, ওয়েট এগুলোর বিষয়ে। সো বন্ধুরা, বাইকটির সরাসরি মূল্যের দিকে চলে যায়। বাইকটির মূল্য ছিল 1,36,000 টাকা, বর্তমানে এটি 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে করা হয়েছে 1,34,000 টাকা। এই মূল্যে বাইকটি আপনারা অল বাংলাদেশের যে কোনো শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো বন্ধুরা, চলুন এরপরে চলে যাই সরাসরি আরও একটি বাইকের দিকে। এবার যাব পালসার সেগমেন্টের দিকে। পালসার কিন্তু বিভিন্ন ধরনের মোটরসাইকেল বর্তমানে রয়েছে এবং দামের মধ্যেও কিছুটা পার্থক্য রয়েছে। সো বন্ধুরা, সর্বপ্রথমে চলে যাব আমরা পালসারের সিঙ্গেল ডিস্ক যে বাইকটি রয়েছে সেটি। এই বাইকটি অনেক দিন ধরে চলে আসতেছে, শুধুমাত্র বাইকটি সবসময় বা 2 বছর 1 বছর পর পর মডেল ডিজাইন কিছু চেঞ্জ হচ্ছে। এবারও কিন্তু আপনার 2022 সালে বেশ কিছু পরিবর্তন এনেছে, আপনারা অলরেডি দেখেছেন, আমি ভিডিও আপনাদের সামনে আপলোড করেছিলাম। এবং বাইকটি আপনারা অলরেডি 4টি কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক ব্লু, ব্ল্যাক রেড এবং হোয়াইট এবং আরেকটি হচ্ছে খয়েরি কালার। সো বন্ধুরা, বাইকটির আমরা কিছুটা ডিসপ্লেসমেন্ট জেনে নিই বা ইঞ্জিনের বিষয়ে একটু জেনে নিই। বাইকটির ম্যাক্স টর্ক হচ্ছে 13.4 নিউট্রাল মিটার এবং বাইকটি ইঞ্জিন আউটপুট দিয়ে থেকে 14 PS, ফিউল ট্যাঙ্কে তেল ধরবে 15 লিটার এবং বাইকটির ওজন হচ্ছে 144 কেজি এবং বাইকটির ইঞ্জিন সিসি বা ক্যাপাসিটি হচ্ছে 149 সিসি। বন্ধুরা, এই সিঙ্গেল ডিস্কের বাইকের 2টি কালারের বা 2টি ভেরিয়েন্ট রয়েছে। একই বাইক, শুধুমাত্র কালারের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। যদিও বা আপনাদের মাঝে এর আগে ভিডিও আমি শেয়ার করেছিলাম, একটি হচ্ছে ম্যাট কালার এবং একটি হচ্ছে গ্লোসি কালার। গ্লোসি বলতে হচ্ছে লাইট কালার, মানে যেটি একটু চকচক করে, এবং আরেকটি হচ্ছে গ্লোসি বা খসখসা কালার। সো যাদের যেটা পছন্দ তারা সেই বাইকটি কিনছে। তো 2টি বাইকের মধ্যে যে রেটটি রয়েছে সেটি আমি একটু বলে দিচ্ছি। সেটি হচ্ছে ম্যাট কালার যেটি রয়েছে এটির দাম একটু কম রয়েছে, এটির মূল্য হচ্ছে 1,69,000 টাকা এবং যেটি গ্লোসি কালার মানে লাইট কালার সেটির দাম হচ্ছে 1,73,000 টাকা। অল বাংলাদেশে একই কালারে আপনার 4টি কালারে অল বাংলাদেশে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো বন্ধুরা, চলুন এরপরে চলে যাব সরাসরি আরও একটি বাইক পালসার সেগমেন্টের, সেটি হচ্ছে পালসার ডাবল ডিস্ক যে বাইকটি রয়েছে সেটি। বন্ধুরা, এই বাইকটিও অল বাংলাদেশে আপনার টোটাল 4টি কালারে পেয়ে যাবেন এবং এটিরও কিন্তু 2 ধরনের বাইক রয়েছে বা একই সেগমেন্টের বা একই সব কিছু, শুধুমাত্র কালারের মধ্যে সেটি হচ্ছে গ্লোসি এবং ম্যাট কালার, এটির মধ্যে কিন্তু এই পার্থক্যটি রয়েছে। বন্ধুরা, বাইকটির বিষয়ে কিছুটা ডিটেলস আমরা জেনে নেই। বাইকটির ম্যাক্স টর্ক হচ্ছে 13.4 নিউট্রাল মিটার এবং বাইকটির ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 149 সিসি এবং বাইকটির ইঞ্জিন আউটপুট দিয়ে থাকে 14 PS, ফিউল ট্যাঙ্কে তেল ধরবে 15 লিটার এবং বাইকটির কার্বোওয়েট হচ্ছে 144 কেজি। বন্ধুরা, বাইকটি একটু আগেই বলেছি 2টি ভেরিয়েন্টে পাওয়া যায়, ম্যাট এবং গ্লোসি কালার, এবং বাইকের কালার পাবেন টোটাল 4টি, সেম সিঙ্গেল ডিস্কের মতনই। বাইকটির কালারের মধ্যে হচ্ছে ব্ল্যাক রেড, ব্ল্যাক ব্লু এবং খয়েরি কালার এবং আরেকটি হচ্ছে ব্ল্যাক হোয়াইট কালার। এই টোটাল 4টি কালারে বাংলাদেশে আপনারা অ্যাভেলেবেল বাইকটি পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, বাইকটির দাম সম্বন্ধে জেনে নিই। বাইকটির যেটি ম্যাট কালার রয়েছে, খসখসা কালার যেটিকে আমরা বলছি, সেটির দাম হচ্ছে 1,80,000 টাকা এবং যেটি হচ্ছে গ্লোসি কালার সেটির দাম হচ্ছে 1,84,000 টাকা। এই মূল্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সব শোরুমে।
সো বন্ধুরা চলুন এরপরে চলে যাব আরও একটি বাইক। এই বাইকটিও কিন্তু আসার বেশি দিন হয়নি, কেননা বাইকটি একেবারে আপডেটই বলা চলে। এটি হচ্ছে পালসার ডাবল ডিস্ক এবিএস বাইক। বন্ধুরা চলুন বাইকটির পারফরমেন্সে বেশি কিছু জেনে নিই। বাইকটির ম্যাক্স টর্ক হচ্ছে 13.4 নিউটন মিটার এবং বাইকটির ইঞ্জিন সিসি হচ্ছে 149 সিসি এবং বাইকটির ইঞ্জিন আউটপুট দিয়ে থাকে 14 পিএস। ফিউল ট্যাঙ্কে তেল ধরবে 15 লিটার। বাইকটির ওজন হচ্ছে 144 কেজি। বন্ধুরা বর্তমানে এই বাইকটির মূল্য হচ্ছে 1,99,900 টাকা, তার মানে হচ্ছে 100 টাকা কমে 2 লক্ষ টাকা। বাইকটির মূল্য ভালোই রয়েছে এবং বাইকটি দেখতেও গর্জিয়াস, কারণ বাইকটি আগে থেকেই কিন্তু গ্লোসি কালার রয়েছে। এই বাইকটি কিন্তু কোনো ম্যাট কালার নেই। সো বন্ধুরা বাইকটি আপনারা 4টি কালার পেয়ে যাবেন, সেম যে সিঙ্গেল ডিস্ক বা ডাবল ডিস্ক যেটি দেখছেন সেটার মতনই। বন্ধুরা এরপরে চলে যাব সরাসরি আরও একটি বাইক, সেটি পালসার সেগমেন্টেরই, সেটি হচ্ছে পালসার এনএস 160। বন্ধুরা এই বাইকটির ইঞ্জিন পারফরমেন্স সহ সব কিছু একটু জেনে নেওয়ার চেষ্টা করি। বাইকটির ম্যাক্স টর্ক হচ্ছে 14.6 নিউটন মিটার। বাইকটির ইঞ্জিন সিসি বা ক্যাপাসিটি হচ্ছে 160.3 সিসি। বাইকটির ইঞ্জিন আউটপুট দিয়ে থাকে 15.5 পিএস এবং ফিউল ট্যাঙ্কে তেল ধরবে 12 লিটার এবং বাইকটির কার্বো ওয়েট হচ্ছে 148 কেজি। বন্ধুরা এই বাইকটি হচ্ছে এবিএস ব্রেকিং সিস্টেম, সিঙ্গেল চ্যানেল এবিএস ব্রেক, কারণ মানে হচ্ছে আপনার বাইকটি শুধুমাত্র সামনে সিঙ্গেল এবিএস ব্রেকটি কাজ করবে। বাইকটি কালার পেয়ে যাবেন টোটাল 2টি কালার, একটি হচ্ছে রেড কালার এবং আরেকটি হচ্ছে ব্লু কালার। এই 2টি কালার অল বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে। সো বন্ধুরা বাজাজের যে 9,000 টাকা ডিসকাউন্ট দেওয়া রয়েছে, সেই 9,000 টাকা ডিসকাউন্ট হচ্ছে এই বাইকটিতে। এই বাইকটির বর্তমান মূল্য এবং আগের মূল্য ছিল 2,19,000 টাকা। বর্তমানে এটিতে 9,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বাইকটির দাম করা হচ্ছে 2,10,000 টাকা। সো বন্ধুরা আপনারা 2টি কালারে অ্যাভেলেবেল অল বাংলাদেশে এই ছাড়ে পেয়ে যাবেন। আমার মনে হচ্ছে বাইকটি অফার খুব বেশি দিন থাকবে না। সো বন্ধুরা যদি আপনারা এই বাইকটি কেউ কিনতে চান তো আশা করছি খুব তাড়াতাড়ি কিনবেন, তাহলে এই অফারটি পেয়ে যাবেন। বন্ধুরা চলুন এবার চলে যাব সরাসরি আরও একটি বাইক, সেটি হচ্ছে অ্যাভেঞ্জার ক্রুজার যে বাইকটি, অ্যাভেঞ্জার স্ট্রিট 160 এবিএস বাইকটি। বন্ধুরা এই বাইকটিও আসার বেশি দিন হয়নি। বাইকটি আপনারা 2টি কালারে পেয়ে যাবেন, একটি হচ্ছে লাল কালার এবং আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার। এই বাইকটির মূল্য হচ্ছে 2,30,500 টাকা। বন্ধুরা এই বাইকটিতে কিন্তু কোনো ধরনের কোনো অফার এই মুহূর্তে নেওয়া বা দেওয়া হয়নি। বাইকটির ইঞ্জিন বিষয়ে একটু জেনে নিই। বাইকটির ইঞ্জিন ম্যাক্স টর্ক হচ্ছে 13.5 নিউটন মিটার। বাইকটির ইঞ্জিন সিসি হচ্ছে 160.3 সিসি, 15 পিএস ইঞ্জিন আউটপুট দিয়ে থাকে এবং 13 লিটার ফিউল ট্যাঙ্ক এবং 154 কেজি বাইকটির ওজন। বন্ধুরা এই বাইকটির টায়ার সাইজটিও অনেক বেশি বড় এবং মোটা ধরনের টায়ার বলা চলে। এই বাইকটি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তবে সব জায়গায় বাইকটি রাখছে না, কারণ বাইকটি একটু দামি বাইক হিসেবে পরিচিত এবং বাইকটির মূল্যের জন্য শুধু না, বাইকটি হচ্ছে ক্রুজার বাইক। সো বন্ধুরা বাইকটি শোরুম থেকে নিতে হলে অবশ্যই আমার মনে হচ্ছে অর্ডার করে নিতে হবে। সো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তো দয়া করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।